হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দুইটা শর্ট গানের কম্পেয়ার করব। আর দুইটা হচ্ছে রোডের, আর এটা হচ্ছে রোডের ভিডিও মাইক প্রো প্লাস। এটা হচ্ছে রোডের ওয়ান অফ দ্য বেস্ট অথবা পপুলার মাইক্রোফোন অথবা শর্ট গান বলা চলে। আমি নিজে এটা বেশ কিছুদিন ধরে ইউজ করতেছি। আর এটা হচ্ছে রিসেন্ট শর্ট গান রোডের এনটিজি। এই দুইটা মাইকে মোটামুটি কোয়ালিটি কিংবা সাউন্ড অনেকটা কাছাকাছি, বাট এটার প্রাইস একটু বেশি। এই দুইটা মাইকের আজকে আমরা সিমিলারিটিসগুলো দেখবো, তার পাশাপাশি এই দুইটা মাইকের আমরা কী ডিফারেন্স হয় তা দেখবো। সো আর ফাইনালি আমরা এটা সাউন্ড টেস্ট করবো, যেটা খুব সবচেয়ে ইম্পর্টেন্ট। এরপর আপনারা ইজিলি ডিসিশন নিতে পারবেন কোন মাইকটা আপনি পারচেস করবেন অথবা কোনটা আপনার কাজে আসবে। সো লেটস মেক ইট। সো প্রথমে আমরা এই দুইটা মাইকের সিমিলারিটিসগুলো এগুলো প্রথমে আমরা দেখব। যেটা প্রথমে বলতে হয় এই দুইটার হটস মাউন্টটা দুইটা খুবই ডিউরেবল। এটা ইভেন কি এখান থেকে কোনো এক্সট্রা কোনো নয়েজ ক্রিয়েট হয় না। আর এই আপনার এনটিজির একটু বাড়তি ফিচার বলা চলে, এখানে কেবল ম্যানেজমেন্টের জন্য অ্যারেঞ্জমেন্ট আছে, প্লাস হচ্ছে হটস মাউন্টটা অ্যাডজাস্ট করা যায়, যেটা আমার কাছে ওকে মনে হয়। হয়তো একটু কারোর জন্য এক্সট্রা ফিচার হইতে পারে। আর এরপরে হচ্ছে এটা দুইটাই কিন্তু ইনবিল্ড ব্যাটারি দেওয়া আছে। সো আপনাকে ব্যাটারি নিয়ে কোনো টেনশন করতে হবে না, দুইটা রিচার্জেবল ব্যাটারি। তো আপনি দুইটাতেই আপনি কেবল দিয়ে এটা চার্জ করে আপনি ইউজ করতে পারবেন। আর দুইটা মাইকে আরেকটা ফিচার কমন, যখন আপনি 3.5 mm কেবল দিয়ে আপনি এটা ডিএসএলআর ক্যামেরাতে অথবা অন্য কোনো ডিভাইসের জন্য এটা কানেক্ট করবেন, আপনার ডিভাইস অন করার সাথে সাথে এটা অন হবে, ডিভাইস অফ করার সাথে সাথে এটা অফ হবে। সো এটা অটো সেন্সিং, আর এটা একটা লাইফ সেভিং ফিচার বোথ মাইকের জন্য। অনেকে ক্যামেরার উপর রেখে শ্যুট করে, বাট এটা অন করতে ভুলে যায়, তখন শ্যুট শেষে দেখা গেলে এটা অন করে নেয়, সো অডিওটা তার ভালো হবে না। সো এই ক্ষেত্রে আমি বলতে এটা লাইফ সেভিং, প্লাস হচ্ছে এটা ব্যাটারি সেভিং, কারণ আপনার ক্যামেরা অফ, এটা অফ, ক্যামেরা অন, এটা অন। সো এটা একটা কুল ফিচার দুইটা মাইকের জন্যই। আর এই দুইটা মাইকেই আরেকটা ফিচার কমন, তা হলো হাই পাস ফিল্টার। এখানে 75-150 হাই পাস ফিল্টার, ইভেন কি এখানেও সেম 75-150 হাই পাস ফিল্টার। সো এই দুইটা ফিচার এখানে কমন, প্লাস হচ্ছে এখানে সেফটি চ্যানেল এখানে কমন, প্লাস হচ্ছে এখানে প্যারিং অপশান আছে। আর এখানে আপনি যদি সাউন্ড ডিস্টার্ব অথবা অনেক সমস্যা করে তখন কিন্তু রেড লাইট জ্বলবে। সো এই ফিচারগুলো এখানে সেম। আর এই দুইটা মাইকে 3.5 mm রিমুভেবল, যার কারণে অনেক সময় অনেকের এই ক্যাবেলগুলো নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এটা একটা ভালো ফিচার, দুইটাতেই সেম। আর দুইটাতে আপনি উইন্ডশিল্ড সাথে পাবেন, মানে এটার উইন্ডশিল্ড এটার উইড। আর যদি আপনার অন্য কোনো ধরনের উইন্ডশিল্ড কিংবা আপনার ডেড কেট দরকার, আপনার এক্সট্রা পারচেস করতে হবে। সো এইগুলো ছিল হচ্ছে সিমিলারিটিস। এখন আমরা যাবো হচ্ছে ডিসিমিলারিটিসে। সবার প্রথমে যেতে হয় যেটা বলতে হয়, এটার প্রাইস 24,000 টাকা এখন কারেন্ট মার্কেট প্রাইস। এটা হচ্ছে 26,500 কিংবা 27,000 টাকা, অলমোস্ট 3,000 টাকার একটা গ্যাপ আছে। এই দুটোর প্রাইস কিন্তু আগে কম ছিল, ডলার প্রাইসের কারণে এখন বেড়ে গেছে। যেমন এটার প্রাইস ছিল আপনার 22-23,000 টাকা, এটা ছিল 17 অথবা 18,000 টাকার মতো। বাট এখন কারেন্ট প্রাইস হচ্ছে 24,000 টাকা, আর এটা হচ্ছে 26,500 কিংবা 27,000 টাকা। সো এখানে 3,000 মতো একটা গ্যাপ আছে। আর এই গ্যাপের কারণে কি এটার কোনো ডিফারেন্সিয়েট করবে কিংবা ভ্যালু এডিশন ক্রিয়েট করবে কিনা, তা আমরা আমাদের ভিডিও শেষে হয়তো বুঝতে পারবো। আর দুইটার ইনবিল্ড ব্যাটারি থাকলেও এটার ব্যাটারি লাইফ আপনাকে 30 ঘন্টা আপনি কন্টিনিউয়াস শ্যুট করতে পারবেন, 30 ঘন্টা ব্যাটারি লাইফ। আর এটার ইনবিল্ড হইলেও এটার আপনি ব্যাটারি কিন্তু চেঞ্জ করতে পারবেন, অথবা রিচার্জেবল দুইটা ডাবলে ইউজ করতে পারেন। আর এই ব্যাটারিটা কিন্তু আপনি 100 ঘন্টার উপরে এটা আপনাকে সাপোর্ট দিবে। আমার ক্ষেত্রে যেটা হয়, আমি এটা 1 মাসে একবার চার্জ দিই, আমার মোটামুটি মাস কাভার হয়ে যায়, কারণ আমি 2 থেকে 3 দিন শ্যুট করি উইকে। সো এটা একবার চার্জ দিলে আমার মনে হয় ম্যাক্সিমাম ইউজারের ক্ষেত্রে মোটামুটি মাস চলে যাবে। সো এটা ব্যাটারি লাইফের জন্য এটার মানে এটা একটা বিস্ট বলা চলে। এটার থেকে 3 গুণ থেকে বেশি। এটা হচ্ছে আপনার 30 আওয়ার, এটা হচ্ছে 100 আওয়ার প্লাস। সো ব্যাটারির ক্ষেত্রে এটার কোনো বিকল্প নাই ব্যাটারি অর্থাৎ ব্যাটারি পারফরমেন্সের জন্য। বিল্ড কোয়ালিটি, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, খুবই সলিড, খুবই হার্ড, এটার ভাঙার কোনো চান্স নাই। আর এটা হচ্ছে কিছুটা প্লাস্টিকে, বাট প্লাস্টিকে হইলেও সোফার আমি কোনো প্রবলেম ফেস করি নাই। পার্সোনালি আমার কাছে এটা কোনো সমস্যা মনে হয় নাই, বাট স্টিল বিল্ড কোয়ালিটির ক্ষেত্রে এটা বেটার। আর আরেকটা পার্থক্য হচ্ছে এখানে ডিবির ক্ষেত্রে এখানে শুধু -20 পাবেন, আর এখানে -10 -20 দুইটাই পাবেন, নিউট্রাল তো আছে। আর পাশাপাশি এখানে একটা এডিশনাল একটা ফিচার এখানে পাবেন, তা হলো এখানে গেইন নবটা এখানে অ্যাডজাস্ট করা যায়, যেটা আপনি 1/1 পুরোটাই করতে পারবেন, যেটা এটা কুল ফিচার এই মাইকের জন্য। বাট এখানে ওইরকম ডেডিকেটেডলি এরকম কোনো ধরনের কোনো বাটন এখানে নাই। সো এটার এক্ষেত্রে এটা একটু অ্যাডভান্টেজ পাবে গেইনটা কন্ট্রোল করার জন্য। আর এই দুইটা মাইকের ভিতর এই মাইকটা হচ্ছে ভার্সাটাইল। কেন ভার্সাটাইল বলতেছি, এটা হচ্ছে আপনি ইউএসবি ক্যাবেলের থ্রুতে আপনি আপনার কম্পিউটার কিংবা ল্যাপটপে অথবা মোবাইলে আপনি খুব ইজিলি কানেক্ট করতে পারবেন। আপনি এমনকি ভয়েস ওভার কাজে ইউজ করতে পারেন কম্পিউটার অথবা ল্যাপটপের সাথে।
যার জন্য আপনাকে জাস্ট এই ধরনের একটা ক্যাবেল সি টাইপ প্লাস হচ্ছে ইউএসবিটা একটা ক্যাবেল হলেও আপনি এটা ইজিলি কম্পিউটারের সাথে ইউজ করতে পারেন ব্রডকাস্ট কিংবা ভয়েস ওভারের জন্য। সো এই মাইকটা ভার্সেটাইল। সো এই ক্ষেত্রে এই মাইক থেকে এই মাইকটা আমার কাছে বেশি ইউজফুল মনে হইতেছে। আর এই দুইটা মাইকের ক্ষেত্রে কিছু ক্যাবেলও অ্যাডভান্টেজ আছে। এই মাইকের সাথে শুধু এই ক্যাবেলটা পাবেন 3.5 mm ক্যাবেল, বাট এই মাইকের সাথে আপনি এক্সট্রা দুইটা ক্যাবেল পাবেন, লাইটিং ক্যাবেল। এটা হচ্ছে অ্যাপেলের জন্য লাইটিং ক্যাবেল, আর এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েডের জন্য এটা সি টাইপ, আর এটা হচ্ছে অ্যাপেলের পোর্ট। সো ক্যাবেলের ক্ষেত্রেও কিন্তু আপনি এনটিজিটা কিছুটা অ্যাডভান্টেজ পাবে। এখন আমরা মোটামুটি সিমিলারিটিস দেখলাম, ডিসিমিলারিটিসগুলো দেখলাম। সো এখানে কিন্তু বেশ কিছু অলরেডি আমরা কিছু অ্যাডভান্টেজ আমরা পেয়েছি। কোনোটাই হয়তো রোডের ভিডিও মাইক প্রো প্লাস ছিল, কোনোটা এনটিজি ছিল। আমরা এখন এটা রিয়েল লাইফে আমরা সাউন্ডটা টেস্ট করব, এরপর আমরা ফাইনাল ডিসিশন দিতে পারবো, অথবা আমরা ইজিলি বুঝতে পারবো কোনটা আমরা পারচেস করবো অথবা কোনটা আমাদের জন্য বেস্ট হবে। আমরা এতক্ষণ যে সাউন্ডটা পেয়েছি তা হলো রোডের ওয়্যারলেস গো টু এই মাইকের সাউন্ডটা আমরা এতক্ষণ পেয়েছি। আর এখন আমরা যে সাউন্ডটা পাচ্ছি তা হলো রোডের ভিডিও মাইক প্রো প্লাস। মোটামুটি এখানে 3 ফিটের মতো একটা ডিস্টেন্স আছে। এটা যদিও দেখতে মনে হয় ওয়ান ডিরেকশনাল, বাট এটা সামনের ডিরেকশনের পাশাপাশি এটা সাইডে কিংবা পিছনে কিছুটা সাউন্ড আসে, যেটা এটা আসে না। বাট এটার সাউন্ডটা কিন্তু যদি আপনি সাউন্ড প্রুফ রুমে যদি আপনি শ্যুট করেন, অনেক ক্লিয়ার, অনেক স্মুথ একটা সাউন্ড পাবেন, অথবা অনেক ডিটেল আপনি পাবেন, যেটা স্পেশালি যারা মিউজিক করে কিংবা আপনার কোনো ইনস্ট্রুমেন্ট প্লে করে তাদের জন্য কিন্তু এই মাইকটা আমার মনে হয় ফার্স্ট চয়েস হওয়া উচিত এই দুইটার ভিতরে। স্টিল আমরা যারা এ ধরনের কন্টেন্ট ক্রিয়েট করি কিংবা রেগুলার কিছু শর্ট ফিল্ম অথবা ইয়ে করি, এটার জন্য আমরা এই মাইকটা ইউজ করতে পারবো। আর এই মাইকের সাউন্ড কোয়ালিটি কেমন আপনারা এখন বুঝতে পারতেছেন। সো আমরা এখন চেঞ্জ করবো, এই মাইকটা দিব, তাহলে আমরা রোডের ভিডিও মাইক প্রো প্লাসের সাথে এই সাউন্ডটাও আমরা এখন কম্পেয়ার করতে পারবো। আর এখন আমরা যে সাউন্ডটা পাচ্ছি তা রোডের ভিডিও মাইক এনটিজি সাউন্ডটা। আমার থেকে ক্যামেরার অনুমানিক ডিস্টেন্স হবে 3 ফিটের মতো। আর এই মাইক দিয়ে অথবা এই শর্টগান দিয়ে আপনি লং ডিস্টেন্সে শ্যুট করতে পারবেন না, সাউন্ড খুব একটা আসবে না। সো যতটুকু সম্ভব ক্লোজ রাখবেন সাবজেক্ট থেকে, তাহলে মোটামুটি সাউন্ডটাও ভালো পাওয়া যাবে, প্লাস হচ্ছে এটা লাউড পাওয়া যাবে। আদারওয়াইজ কিন্তু আপনাকে আবার রিটেক করতে হবে। যেন আমি একটু আগে ফেস করছি, আমার একটু দূরে ছিল ক্যামেরাটা, সাউন্ডটা খুবই লো হয়েছে, যার কারণে আমি আবার ক্যামেরার যে ভলিউমটা এটা আমরা একটু মিডল থেকে অথবা অ্যাভারেজ থেকে আমি একটু বাড়িয়ে দিয়েছি, প্লাস হচ্ছে ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসি। সো এখন সাউন্ডটা কেমন, প্লাস হচ্ছে আরেকটা এখানে জিনিস অবজার্ভ করার মতো, আমার পিছনে কিন্তু রোড সাইড, যার কারণে কিছু ছোটোখাটো কিছু অথবা কিছু শব্দ হচ্ছে কিংবা কিছু নয়েজ হচ্ছে, এটা কিন্তু এখানে কতটুকু আসতেছে তাও কিন্তু বুঝতে পারবো। সো এ থেকে আমরা ইজিলি এই মাইকে সাউন্ড রেকর্ড করার ক্যাপাবিলিটিটা বুঝতে পারবো। সো এখন সাম আপ করবো, আমার পার্সোনাল ওপিনিয়নটা আমি শেয়ার করবো। আপনি যদি মিউজিশিয়ান হন, ইনস্ট্রুমেন্ট প্লে করেন, আর সাউন্ডটা ক্লিয়ার সাউন্ড অথবা ডিটেল সাউন্ডটা আপনার কাছে খুবই ইম্পর্টেন্ট, উইদাউট ডাউট আপনি এটার সাথে যাবেন। আর এটার কিন্তু ব্যাটারি লাইফ একটা হিউজ ব্যাটারি লাইফ, 100 ঘন্টা থেকে বেশি আপনি এটাকে আপনাকে সার্ভিস প্রোভাইড করে। সো ব্যাটারি লাইফ অথবা অনেক ক্লিয়ারের জন্য এটার মনে হয় এটা বেস্ট সার্ভিস এটাতে পাবেন। বাট স্টিল এটাও কিন্তু বেশ কয়েকটা কারণে আমি আমার পার্সোনাল চয়েস কিন্তু এইটা, আমি ওগুলো একটু বলি। এটা হচ্ছে 3000 টাকার মধ্যে এটার প্রাইস কম হবে, প্লাস হচ্ছে বিল্ড কোয়ালিটি অনেক বেটার। আর এটা হচ্ছে আপনি একটা হচ্ছে অনেকটা ভার্সেটাইল মাইক, যেমন ইউএসবি মাইক হিসেবে আপনি ইউজ করতে পারেন, হাইব্রিড মাইক বলা চলে। আর ফাইনালি এটার বিল্ড কোয়ালিটি কিন্তু এটা থেকে অনেক বেটার। সো এইসব কারণে আমার মনে হয় অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর মনে হয় এই মাইকের সাথে যাওয়া উচিত। স্টিল ইউজ চয়েস, আপনার কোনটা আপনার জন্য বেস্ট সার্ভিসটা দিবে ডিফারেন্সগুলো আপনি দেখার পরে। আর এই দুটো মাইক নিয়ে যদি আপনাদের আরও কোনো কোশ্চেন থাকে অথবা কনফিউশন থাকে, আপনারা কমেন্ট সেকশনে কোশ্চেন করবেন, আমরা চেষ্টা করব ফেলে দেওয়ার জন্য। আর এই দুটো মাইকের ডিটেল রিভিউটা আপনারা আমাদের কমেন্ট সেকশন থেকে পেয়ে যাবেন। আর এই ধরনের ইউজফুল টিউটোরিয়ালের জন্য আপনারা আমাদের সাথে থাকবেন। আশা করি আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো টিউটোরিয়াল কিংবা রিভিউ ভিডিওতে। টিল দেন, বাই বাই, টেক কেয়ার।